সার দিয়ে দেবো, সমস্যা নেই। তখন নিতে পারছি 1 টাকা ছাড় দিছে না? কি 1 টাকা স্যার? ওই যে লেখাই তো আছে 10-12 হাজার ছাড় হবে মাত্র। হ্যাঁ 1 লাখ টাকার ফ্রিজ কি হয় না ভাই বললেন? 10 টাকা ছাড় দেবো। 10 টাকা ছাড় দিবে। আর এটাতে কি হবে না জানো? বরফ হবে না। দেখেন 1 লাখ টাকা দিয়ে ফ্রিজ কিনবেন, কিন্তু সেই ফ্রিজ আপনার বরফ হইব না। চিন্তা করেন, এই ফ্রিজ মানুষ কিনে আমার বরফ হইব, বরফগুলোর আমরা কাটবো, কাটার মেশিন দিব, এটা লোক বরফ কাটার মেশিনও দেয় না। দেখেন সেই 10 টাকায় ছাড় দিতেছে ওনারা, এর ভিতরে জিনিসগুলোই ভাই অন্যরকম। এগুলো দেখেন সেই 10 টাকায় না না একটু এই যে এটা হচ্ছে মেইন। আরো ধরে এটা একটু ধরেন আমি একটু 1 লাখ টাকা দামের ফ্রিজ নিয়ে একটু আপনার ভিতরে থাকতে পারবেন। সব টপ করি। এই যে দাদা হাই, আমি এখন আছি আপনার 1 লক্ষ টাকার ফ্রিজ ওয়ালটন, কিন্তু এই ফ্রিজে আপনার বরফ হবে না, প্লাস আপনার বরফ কাটা নিয়ে দিবে না। এখানে আজকে স্ক্রিন দেখাচ্ছে, জায়গাটা রাখবেন। এর ডিপ কোনটা নরমাল কোনটা? এইটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, অ্যান্ড এটা হচ্ছে আপনার নর্মাল। আপনি যদি চান যে আপনি কাউকে ঢুকে রাখবেন, সরাসরি এগুলো খুলে ঢুকে রাখতে হবে। এই যে দেখেন আমি একটু গাল মারতেছি না। প্রাইসটা দেখছেন? প্রাইস রেঞ্জ আপনি মোবাইলটা মনে হয় ওয়ালটনের।